হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল বাইকওয়ালাইস্তি। তো প্রতিবার আপনার যাওয়ার সময় ভিডিও করে গিয়ে প্লেসটা দেখাই, তো আজকে ভাবলাম আজকে কিছুটা ডিফারেন্ট করি। তো সেই জন্য আজকে প্লেসটাতে চলে আসছি এবং প্লেসটা ঘুরে তারপর আমরা চলে যাবো বাসায়। কি বলেন আপনারা? ভালো করছি না ব্যাপারটা? তো এবার নেচারটা দেখেন, অনেক সুন্দর একটা জায়গায় বসে আছি। পানির আওয়াজ, হাওয়ার আওয়াজ সব কিছু শুনতেছেন, আশা করি আপনারা অনেক ভালো লাগতেছে। Baby kimas? Malam ya makan. Malam na. না ঠিক আছে, আগল করে পাইতে ভালোই। কত বড় বলদ দেখছেন? এগুলোর জন্যই তো অ্যাক্সিডেন্ট হয়। দাঁড়ান, স্লো মোশনে দেখাচ্ছি। গাড়ির ইন্ডিকেটর কোন দিকে দিচ্ছে দেখেন, কোন দিকে মুখ নিচ্ছে দেখেন। এগুলা তো নিজে মরবে, আরেকজনকে মারবে। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর যারা চ্যানেলে নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই কোড দিয়ে ভিডিওটা এন্ড করতেছি। জিও মুস্কুরা সহ খিয়া পাতা কাঠমান্ডু।